নিয়েছি আমি মেথি। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও নিকোটিন অ্যাসিড, যা চুলকে রুক্ষ হয়ে যাওয়া থেকে বাঁচায় ও চুলের আগা ফাটা দূর করে। এবং ডগা ফাটা, চুল পড়া, খুশকি এবং প্রাণহীন চুলের প্রাণ ফিরিয়ে দিতে মেথি আমাদের জন্য খুব উপকারী। চুলের জন্য মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, প্রোটিন, যেটা চুলের যে কোনো সমস্যার সমাধান করে খুব ভালো কাজ করে। কিন্তু যাদের ঠান্ডা লাগার প্রবলেম রয়েছে তারা কিন্তু মেথিটাকে স্কিপ করবে। পরের উপকরণ নিয়েছি কালো জিরে, যেটা আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। কালো জিরে চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দিয়ে চুল পড়া রোধ করে এবং চুলের বৃদ্ধিতে অনেক সাহায্য করে। এরপর নিয়েছি আমলকি, কাঁচা আমলকি নিয়েছি। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা চুলের গোড়াকে শক্ত করে এবং চুলকে আরও উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর নিয়েছি আমি পেঁয়াজ। এই পেঁয়াজটা খুঁজতে গিয়ে আমার অবশ্যই কালঘাম বেরিয়ে গেছে। আমি সারা মার্কেট পেঁয়াজ খুঁজে পাইনি। এটা মুঠি পেঁয়াজ, এটা আমি নদীর ওপার থেকে 150 গ্রাম মতন আনিয়েছি। পেঁয়াজে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, যা চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলের গোড়াটাকে শক্ত করে, নতুন চুল গজাতেও সাহায্য করে। এরপর আমি নিয়ে নিয়েছি ফ্লেক্স সিডস, যেটা চুলটাকে আর্দ্রতায় ধরে রাখে, সফট এবং সিল্কি করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অক্সিজেন এবং হাইড্রোজেন। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। সব থেকে যেটা মেন সেটা হলো রোজমেরি লিভস। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। রোজমেরি আমাদের মাথায় যে নতুন ছোট ছোট বেবি হেয়ার জন্মাতে সাহায্য করে। এরপর নিয়েছি ভিঙ্গরাজ। আমি কিন্তু কাঁচা ভিঙ্গরাজ পাইনি, তাই জন্য ড্রাই ভিঙ্গরাজ অনলাইন থেকে নিয়েছি, যেটা আমাদের চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত সম পরিমাণে চুলের যে লেন্থটা সেটাকে কালো করে আর চুলের বৃদ্ধিতে ভীষণ উপকারী। এবার নিয়েছি আমি লবঙ্গ। এটা আমাদের সবার রান্নাঘরে থাকতেই থাকবে। আমি যেহেতু এই তেলটাতে পেঁয়াজ দিয়েছি, তার থেকে যে কোনো দুর্গন্ধ যাতে না আসে তার জন্য আমি এই লবঙ্গটা এখানে ইউজ করেছি। চুলটাকে সিল্কি করে। এরপর নিয়েছি জবা পাতা, ওই রেড কালারেরই জবা পাতা। এটা হচ্ছে আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। কারি পাতা যেমন খাবারের টেস্ট বাড়ায়, তেমনই কিন্তু আমাদের ডাল, চানাচুর সবেতেই কারি পাতা দিলে খুব টেস্ট বাড়ে। কারি পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান ও ফলিক অ্যাসিড ও আয়রন, যা আমাদের স্ক্যাল্পের রক্ত সঞ্চালনটাকে সঠিক রাখতে সাহায্য করে। এরপর রয়েছে অ্যালোভেরা। চুলের যে কোনো সমস্যাতে অ্যালোভেরার জুড়ি মেলা ভার। তো অ্যালোভেরাতে রয়েছে প্রচুর পরিমাণে ময়েশ্চারাইজার, যা চুলের আর্দ্রতা ধরে রাখে। এটা আমাদের বাঙালিরা ন্যাচারাল কন্ডিশনারও বলে। পরের উপকরণ নিয়েছি দুর্বা ঘাস। এটা তো সবার বাড়িতেই থাকে। দুর্বা ঘাস কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এটা নতুন চুল গজাতে সাহায্য করে আর এতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট ও বেশ কিছু অর্গানিক অ্যাসিড। এরপর নিয়েছি নিম পাতা। চুলকানি, ঘামাচি বলেই আগেকার দিনে ঠাম্মা দিদিমারা বলতো যে তোমরা নিম পাতা ইউজ করো। সব রোগের একটাই সলিউশন, সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াল প্রভৃতি। নিম পাতার কারণে মাথার খুশকিও চলে যায়। আর যেটা সব থেকে সমস্যা, যে লজ্জার বিষয় আছে মেয়েদের মুখুন, সেটাও সারা জীবনের মতো দূরে চলে যাবে। পরের উপকরণ নিয়েছি থানকুনি পাতা। থানকুনি পাতায় থাকা কোলাজিন ত্বক ও চুলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আর এতে চামড়াও টান টান ভাব রাখে আর নতুন চুল গজাতেও সহায়তা করে। আর নিয়েছি সিসেমে অয়েল, যেটা হলো তিলের তেল। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড ও ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যেটা চুলের জন্য ভীষণ উপকারী। এরপর নিয়েছি অলিভ অয়েল। এটা আমাদের চুলটাকে বাউন্সি করতে সাহায্য করে, মানে ঘন ভাবটা বজায় রাখতে সাহায্য করে। এরপর নিয়েছি ক্যাস্টর অয়েল, যা আমাদের হেয়ারটাকে স্ট্রং বানাতে সাহায্য করবে। নিয়েছি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলের গুণ তো তোমরা সবাই জানো, আর নতুন করে কিছু বলার নেই। তাহলে চলো আমি রেসিপিটায় চলে যাই। আমি যেহেতু হেনা পাতা পাইনি, তার জন্য আমি এখানে হেনা ন্যাচারাল পাউডার সেটা ইউজ করেছি। হেনা পাতা আমাদের যে চুলটায় যে কালার করে, ন্যাচারাল যে একটা কালার আনে, সেটা কিন্তু আমাদের ন্যাচারাল একটা কালার এনে দেবে। রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে সব উপকরণগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানাবে কিন্তু তাতে কিন্তু জল দেবে না। জলের বদলে তোমরা আমি এখানে যে 4টে হেয়ার অয়েল ইউজ করেছি সেটাকে তোমরা ইউজ করতে পারো। আমি মেথি, কালো জিরে আর লবঙ্গ এটা একটা গুঁড়ো করে নেব। আমি পেস্টের সাথে কিন্তু কালো জিরে, মেথি আর তোমার যে লবঙ্গ এটা কিন্তু দিয়েছি। আমি এটা মানে সমস্ত পেস্টটা বানানোর পরে অয়েল কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা আমি ওই যে গ্লাস জারের রাখবো, তাতে এটা মিশিয়ে দেবো। সবার শেষে মানে যখন কমপ্লিট হয়ে যাবে অয়েলটা, তারপরে তোমরা এটাকে ওর সাথে মিশাবে। দেখো আমাদের পেস্ট একদম রেডি। আর আমি যে অয়েলটা বানিয়ে যে গুঁড়োটা আমি
আমি যে হেয়ার অয়েলটার সাথে হয়ে গেলে তৈরি হয়ে গেলে যে মিশ্রণটা মেশাবো সেই আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা একদম রেডি। চলো এবারে স্টার্ট করা যাক। আমি এখানে দেখো আমি ওখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটাকে অন করে দিচ্ছি। গ্যাস আমি অন করে দিয়েছি। এরপর আমি কড়াইটা বসিয়ে ভালো করে কড়াইটা গরম করে নিচ্ছি। এখানে 500 গ্রাম মতন কোকোনাট অয়েল নিয়েছি, আর নিয়েছি 500 গ্রাম অলিভ অয়েল, আর নিয়েছি ক্যাস্টর অয়েল, আর নিয়েছি 200 গ্রাম তিলের তেল। আমি এই 4টে অয়েলই কিন্তু যে কাঁচের বোতলের মধ্যে থাকে সেই অয়েলটাই এখানে ইউজ করছি। মানে প্লাস্টিকের বোতলে যে অয়েলটা থাকে সেটা আমি ইউজ করিনি, কারণ প্লাস্টিকের মধ্যে থাকলে সেটা আমি ইউজ করি, সেটা দুর্গন্ধ হয়ে যেতে পারে। আর এটা তো আমি কাঁচের যে বোতলগুলো হয় সেটাতে আমি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে বানাবো বলে আর অনেক দিন ধরে ইউজ করবো বলে, মানে প্রায় 1 বছর ধরে এর জন্য এটা সংরক্ষিত করবো। তাই জন্য আমি এখানে সবগুলো কাঁচের বোতল নিয়েছি। তোমরা চাইলে যেটা প্লাস্টিকের বোতলে ইউজ করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। দেখো আমাদের কড়াই একদম গরম হয়ে গেছে। এরপর আমি দিয়েছি কোকোনাট অয়েল। এরপর দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। এরপর দিয়ে দিচ্ছি ক্যাস্টর অয়েল। এরপর দিয়ে দিচ্ছি তিলের তেল। তিলের তেল কিন্তু আমাদের চুলটাকে খুব দ্রুত লম্বা করবে। তোমরা কিন্তু এটা স্কিপ করবে না, অন্য যে কোনো তেলটাকে স্কিপ করতে পারো, এই তেলটা কিন্তু মাস্ট দিতেই হবে। এবার আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি, যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা করা বেশ ঝামেলা। উপর থেকে আমি একটু রোজমেরি ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ যেহেতু দেওয়া আছে তার জন্য কিন্তু রোজমেরিটা আমি এখানে ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি হেনা। আমার কাছে যেহেতু পাতা নেই তাই জন্য এখানে হেনা পাউডার দিয়ে দিচ্ছি। এটাকে নর্মাল আছে ভালো করে ফুটিয়ে নেব। এটা প্রায় 25 মিনিটের মতন কুক করতে হবে। এটা কিন্তু করা কিন্তু বেশ ঝামেলা। আমি এই অয়েলটা কিন্তু একটু বেশি করে বানাচ্ছি, কারণ এটা করা বেশ ঝামেলা। তাই 1 বছর এটা একেবারেই বানিয়ে রাখি। আমি কিন্তু এটা ইউজ করে অনেক সুফল পেয়েছি। এটা ঘন ঘন শুধু নাড়তে হবে যাতে তোলায় না লেগে যায়। দেখো গাইস কি সুন্দর ফুটতে শুরু করে দিতে তেল। দেখো গাইস দুর্গা গাছ আর থানকুনি পাতা দেওয়া আছে বলে একটু ফেনা কাটছিল, আমি এটাকে বারবার করে ফেলে দিচ্ছিলাম। এটা আমি 30 মিনিটের উপরে ফুটিয়েছি। দেখো এটা কখন হয়ে যাবে বুঝবে, যখন দেখবে যে তেলটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, তেলের মধ্যে কিছুই থাকবে না, মানে একদম শুধু ক্লিন তেলটাই শুধু উপরে থাকবে আর বাকি যে মিশ্রণটা সেটা নিচে পড়ে থাকবে। তেলটা পুরো কমপ্লিট হয়ে গেছে এখানে। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার তেলটা আমি বোতলে ঢেলে 1 বছর আরামসে এটা ইউজ করতে পারবো। তো অবশ্যই আমার পার্সোনালি খুবই কাজে দিয়েছে। আমি নতুন করে তোমাদের জন্য একবার বানিয়েছি, তোমরাও ইউজ করে দেখো। এটা তো 20 থেকে 25 দিনের মধ্যে তোমাদের হেয়ারে অ্যাপ্লাই করলে কাজ তো করবেই, এবং তোমরা নিজেরাই বাধ্য হবে যে তোমাদের হেয়ার কেটে ফেলতে। দ্রুত এত চুল লম্বা হবে তোমরা নিজেরাই বলবে যে আমাদের চুলটা কেটে ফেলি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে থ্যাংক ইউ। আমি এটাকে নর্মালি রেখে দিচ্ছি এখন, কিন্তু এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত আমি কিন্তু এটা মানে কাঁচের বোতলে রাখবো। এটা 1 বছরের মতন আমি সংরক্ষিত করবো। কিন্তু দেখার জন্য সবাইকে থ্যাংক ইউ। আর ভালো লেগে থাকলে একটা কমেন্ট করবেন, আর একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখো গাইস আমি এটা ওভারনাইটের জন্য ঠান্ডা হতে রেখেছিলাম। এখন তেলটা পুরো
ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে ছেঁকে নিচ্ছি। দেখো গাইস, আমি সেই কালকে যখন বললাম যে আমি একটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা হচ্ছে লবঙ্গ, মেথি আর কালো জিরের যে গুঁড়োটা করে নিয়েছিলাম, সেটা আজকে আমি যে তেলটা বানিয়েছি তার মধ্যে তেলটা ঢালার আগে আমি সেই গুঁড়োটা একটু কাঁচের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে অয়েলটা অ্যাড করছি। এটা কিন্তু মাখার জন্য একদম রেডি। তোমরা এটাকে ন্যাচারালি যেমনভাবে অয়েল মাখে তেমনভাবে ইউজ করতে পারো, আবার আমার মতন ইউজ করতে পারো যে সারা মাথায় দিনে অ্যাপ্লাই করে 15 মিনিট অ্যাপ্লাই করার পরে মাথায় বেনুনি করে ওভারনাইটের জন্য এটাকে ছেড়ে দিতে পারো। তারপরের দিন উঠে তোমরা ন্যাচারালি শ্যাম্পু করে নিতে পারো, আবার তোমরা হচ্ছে এটাকে 2-3 দিন পরেও শ্যাম্পু করতে পারো। তাহলে চলো, টাটা।